ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমরা ভালো আছি, কেমন আছো তোমরা? আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো কে জেতে আর কে হারে, তো যে হেরে যাবে তার জন্য পানিশমেন্ট আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। 3, 2, 1 স্টার্ট।
ফ্রেন্ডস, আমার আর অল্প আছে, এইটুকুন খেয়ে নিলেই হয়ে যাবে। মনে হচ্ছে তো আমিই জিতবো। আমাদের খেতে গিয়ে তো নাজেহাল অবস্থা, এত ঝাল হয়েছে চিকেনটা। তোমরা আমার বান্ধবীর মুখটা দেখেই বুঝতে পারছো যে কতটা ঝাল হয়েছে, ও খেতেই পাচ্ছে না। তো আমি জিতেই গেলাম, আমার বান্ধবী হেরে গেছে। তো আমি পানিশমেন্ট নিয়ে চলে এসেছি, এটা খেয়ে নাও। কি এটা? এটা হচ্ছে ঘাস, গরুতে খাই। আমি কি গরু? তো ফ্রেন্ডস দেখো কি নিয়ে এসেছে, ঘাস। এটা কি খাওয়া যায়? আমি কি গরু বলো তোমরা? না তুমি